Thank you, ICEA, for inviting me to this online conference focusing on COVID-19. I'm very happy to meet online many of the people whom I have met before on different occasions, including some of my former students. As you have said, Saleh Sufi, that for Bangladesh, the figure, latest figure, official figure, 145 dead and about 5,400, maybe 16, officially declared to have been affected by COVID-19. But we have to remember that the percentage of people who are being tested is very small. Compared to the total population, only a small part of the population is being tested. So the figures may not be realistic, but even then, what was predicted 1 month ago, the number of infected people in Bangladesh and number of people who are likely to die is much lower than what was predicted. Some people are saying that the peak would be reached maybe in another 3 to 4 weeks, but no one can predict. The other global figure you have cited, now many of the experts are saying that even the global statistics is incorrect in the sense that even with testing, many of the COVID-19 affected people are not being identified with the available testing procedure. So anyway, whatever the number it may be, but it's already quite a large figure, and some of the most developed countries are still struggling to control the disease, the spread of the disease. Coming to Bangladesh, about 4 weeks back, or maybe 5 weeks back, he started actually looking seriously into the problem. From 1st of March, we know that people started returning from COVID-affected countries, particularly China, from Wuhan, where many of the students were studying in universities in and around Wuhan. They were evacuated. And other people started coming from some of the countries in Europe, which were very severely affected, particularly Italy. Some came from Spain. Anyway, this is the mistake our government had committed at that time, is allowing them to go back to their homes and go on self-quarantine. And all of you are familiar with the condition. Although they went home, they started mixing with people. So that was the beginning of the spread. And we are in the almost a final stage of community transmission. So no one knows what is going to happen in the coming weeks. The government about 4 weeks back imposed a total sort of the closure of the offices. The industries were closed down. And some of the people were asked to work from home. This is working in some places, but it's not really the quarantine and the lockdown. These are not being followed. Even in Dhaka City, there are some people who are not obeying. Although in the area that I live in now, in Dhanmandi, you don't see many people in the streets, but in other areas of Dhaka, people are going around. One good decision or instruction which government had given to people at that time was use of face masks. Some of the countries like USA, even the WHO at that time advised that wearing masks, protective masks, is not mandatory. Unless you go near a patient or you are a healthcare worker. But for some reason, Bangladeshis
started wearing masks from the very beginning. Some of them may not be very effective, but at least you could see people covering their noses. And there was a scarcity initially. Now the locally manufactured masks are available. Now I start with the deficiency that we have at the moment. Government has declared some of the hospitals. Initially, the government hospitals, only those hospitals were allowed to admit COVID-19 affected people who actually were detected through testing in only one laboratory, which is the government laboratory in Dhaka, which obviously for a country like Bangladesh was inadequate. But now there are test kits which have been given to other places in the country, and larger number of tests are being carried out. In this context, I'd like to mention a recent development. I'm sure you have read about it, that one of the government non-government agencies here, a hospital run by Dr. Zafrullah Chowdhury, Ganashastra Kendro, they have come up with a rapid testing kit, which is based on the development of antibodies, which is supposed to be very rapid and much less expensive, but it would take quite a long time for the government process of approval, maybe at least 3 to 4 weeks before it is approved. If this really passes all the tests, and yesterday the American CDC, they sent someone from the US embassy in Dhaka, they have tested, collected some kits from Ganashastra, which will be tested by CDC. So that would be a big breakthrough if we can really develop this test, where you can actually walk in into a laboratory, just like you do your blood testing, and it would give you the results where you test whether you test positive or negative. But then you have to wait for 3 to 4 days before the symptoms develop. And now the doctors are saying that in some cases, the symptoms do not develop at all. The asymptomatic affected people, COVID-19 affected people, these tests are unable to detect, but they are carriers, so they can infect other people. So that's the big risk. But anyway, the inadequacy of hospitals. In Dhaka, for example, some of you may be knowing, there is one big hospital, Kuwait Friendship Hospital. That was the only hospital which was admitting patients. But there also, we noticed that there was a lack of PPEs for healthcare workers. And as you might have found out, there one doctor who was in Sylhet Medical College, the Sylhet Hospital, he was affected because he was going near the patients without adequate protective measures. So from our side, I'm jumping to another query you had about what we are doing from Buet alumni. We have managed to collect some PPEs. We have given to some hospitals, but our priority was to give it to non-government hospitals. And also, I don't know whether there's anyone from Sipchor. Sipchor, for some reason, was identified as one of the Upazilas which was severely affected because there were a lot of people who had come back from Italy. There are two districts in Bangladesh from where a large number of migrants to Italy are drawn, Shoriyatpur and Sipchor. So they started coming back, and a lot of people were found to be COVID-19 positive. But that the government hospital there, the doctors didn't have any PPE. So we did provide them with PPEs. And hopefully within the next week, a larger number of PPEs would be able to hand over to some of the hospitals. Now, coming back to government measures, now I think there are 9 hospitals which have been designated, which is again from the
number of patients we've already identified and those who required hospitalization, it would not be adequate. And those who are severely affected, finally, as we know, they have to go to ICUs. The total number of ICUs also inadequate. And the two deficiencies that we have identified is supply of oxygen. Many of these ICUs do not have centralized oxygen supply. So they depend on oxygen from cylinders. Carrying them, maintaining a supply of oxygen, that has emerged as a major challenge. Now there is a saying that there are only two companies which provide oxygen in the form of cylinders or in other form. It's only one, the old one, which used to be British Oxygen, then Bangladesh Oxygen, now it's Linde. They are the major supplier. There's another company which is providing oxygen. And maybe very soon we would be running out of cylinders also. So that is a big emerging issue for treating large number of COVID-affected people who need oxygen supply. Now, I will address one by one some of the issues which I was requested to address. Lockdown, as I mentioned, is difficult to enforce in a country like Bangladesh. And also the social distancing, which maintaining maybe minimum 1 meter, some people say 2 meter distance from one person to another, it's unrealistic for Bangladesh. Take the case of example of Dhaka City, with a population of 16 million, maybe 30 to 40% of the population live in slums. Bangladesh jeta bola hocche je want to maintain social distancing. Jeta ashole many people have agreed that social distancing is not the right term, it should be physical distancing. We have to maintain close social connection, but physical distance, minimum 1 meter, preferably 2 meters. The Bangladeshe, Bosti Bashi ja ache, lakho lakho, Dhaka, Chittagong, the other cities. Shekhane, amra jani je, 8 feet by 10 feet, ekta gharer moddhe, 6 jon, 7 jon emni thake. Ek ekta bostite, ek toilet byabohar kore hoyto 10 ta family. Water supply shared by onek family line dhore নিচ্ছে সেইখানে একজনের থেকে আরেকজনের ট্রান্সমিশন এটা ঠেকানো খুব ডিফিকাল্ট হবে তো এই হলো মানে যেটা আমাদের সমস্যাগুলো বাজার এখনো অনেকগুলো চলতেছে বিশেষ করে এই গতকাল থেকে আমাদের যে রোজা শুরু হলো যদিও গভর্নমেন্ট কোনো কোনো বাজার মোটামুটি তাদের দোকানদারদের বলেছে দূরত্ব মেনটেন করতে হবে বাট এখনো দেখা যায় টেলিভিশনে খুব অনেক বাজার আছে যেখানে একদম মানে গায়ে গায়ে লাগানো লোকজন উইদাউট এনি প্রোটেকটিভ মেজার্স তাই হলো রিয়েলিস্টিক আমরা ফর্চুনেট এখনো আমাদের ওইভাবে ট্রান্সমিশন হচ্ছে না তো এটা একটা থিওরিতে এখন সার্কুলেট করতেছে যেটা এই ডোনাল্ড ট্রাম্প বোধহয় বলেছিলেন যে গরমে কিছু কমে সেটা অনেক রিসার্চে বলতেছে যে টেম্পারেচার বেশি হলে হয়তো স্প্রেডটা মানে এই ভাইরাস বেশিক্ষণ টিকে থাকতে পারে না এটা যদি সত্যি হয় আমাদের তো যদিও মনসুন আসতেছে বাট সামার টেম্পারেচার উইল বি কোয়াইট হাই হয়তো আমাদের ট্রান্সমিশনটা স্প্রেডটা একটু কম হতে পারে লেট আস হোপ যে আমাদের এই ভাইরাসটা যেটা বলা হচ্ছে যে গরমে কম স্প্রেড করে তাহলে আমাদের একটু মানে এফেক্টটা কম হবে আমাদের স্যার আমি একটু আবার ইন্টারাপ্ট করি স্যার আপনি তো একসময় আমাদের এনার্জি অ্যাডভাইজারও ছিলেন কেয়ারটেকার গভর্নমেন্টের অ্যাডভাইজার ছিলেন এই এই কোভিডে কিন্তু এনার্জি ওয়ার্ল্ডের উপরে বিরাট ইম্প্যাক্ট হয়েছে কারণ আমাদের তেলের কনজাম্পশন কমে যাওয়ায় গ্লোবাল অয়েল প্রাইস ক্র্যাশ করেছে এটার কিন্তু বহুমুখী ইম্প্যাক্ট হতে পারে এটা এই তেলের প্রাইস যদি $15 বা $10 হয়ে যায় যদিও কিছুদিন আগে
G20 কান্ট্রিজ, রাশিয়া এবং সৌদি আরবের সাথে একটা কমিটমেন্ট এসেছে যে প্রোডাকশন কমিয়ে দেবে, কিন্তু এই সিচুয়েশনে পোস্ট কোভিড এটা যদি হতেই থাকে, তাহলে আমাদের বাংলাদেশিদের যে ওয়ার্কার্সরা বিরাট একটা ওয়ার্কফোর্স মিডল ইস্টে কাজ করে, আমাদের রেমিটেন্স কিন্তু অনেক কমে যাবে। সেই একটা আমি আসছি, আমি এই পয়েন্টটাই নেক্সট আই ওয়াজ গোইং টু মেনশন, তোমার এই পয়েন্টটা। এনার্জি যদিও আমি অ্যাডভাইজার ছিলাম 82 দিন, বাট এখন এনার্জি সিনারিও টোটালি চেঞ্জ হয়ে গেছে। আমাদের সময় টোটাল সারা দেশে জেনারেশন ক্যাপাসিটি ওয়াজ 2000 মেগাওয়াট, এই ঢাকার পুরা ডেসকো মিলে যে আগে দিত, এখন যেটা দুই ভাগ, আগে তো ডেসকো না ছিল, কি নাম একটা কোম্পানি ছিল, এখন ডিপিডিসি আর ডেসকো হয়ে গেছে। তো সেখানে টোটাল ওয়াজ অ্যারাউন্ড 1200 মেগাওয়াট, এখনকার সিনারিও ইজ টোটালি চেঞ্জ। এখন প্রাইভেট সেক্টরও দিচ্ছে, তারা অ্যাডভান্টেজ নিতে পারে। আমাদের দেশে যারা যদি পাবলিক সেক্টরে যদি মানে ইম্পোর্টেড ফিউয়েল বেসড এ হয়, তাহলে এরা তো ডিপেন্ড করবে বিপিসির থেকে পাবে, সরাসরি কিনে না বোধ হয়। সো বিপিসি দাম কমাবে বলে মনে হয় না এত সহজে। তো সেই জন্য যারা সরাসরি ইম্পোর্ট করে তারা যদি অ্যাডভান্টেজ নিতে চায়, তাহলে হয়তো তেল কিনতে পারে ওয়ার্ল্ড মার্কেট থেকে। আমাদের যেহেতু রেমিটেন্সও কমে যাওয়ার সম্ভাবনা আছে, বাংলাদেশের হোয়াট ইজ দা ওয়ে আউট এই বিরাট ইকোনমিক ইম্প্যাক্ট থেকে, ইকোনমিক রিসেশন থেকে? How Bangladesh can plan better the evacuation from this impact থেকে বেরিয়ে কি কি করবে? RMG আর আরেকটা হলো মাইগ্রেন্ট ওয়ার্কার যে রেমিটেন্স, এই দুটাই তো? জি স্যার, দুটাই অ্যাডভার্সলি এফেক্টেড অলরেডি হচ্ছে। RMG তে যেটা হয়েছে যে many of the buyers তারা অর্ডার ক্যান্সেল করে দিচ্ছে, কারণ তাদের দেশেও ডিমান্ড কমে যাচ্ছে। এটা নিয়ে হইচই করার পরে কিছু কিছু বড় বায়ার যারা ইউরোপ নর্থ আমেরিকা, তারা বোধ হয় মানে কম ক্যান্সেল করতেছে, বাট মেনি অফ দ্য ফ্যাক্টরিজ উইল হ্যাভ টু ক্লোজ ডাউন, অলরেডি বন্ধ আজকে থেকে শুরু হওয়ার কথা। এটাও খুব একটা কনফিউজিং মেসেজ যে BGMEA যেটা এই মানে রেডিমেড গার্মেন্টের এক বড় অর্গানাইজেশন, তারা এখনো অফিসিয়ালি বলে নাই ফেরত আসার জন্য, বাট সাম অফ দ্য ফ্যাক্টরিজ ওয়ার্কাররা কিন্তু আজকে ফেরত এসে কাজ শুরু করার কথা। গভর্নমেন্ট এক্সামশন দিয়েছে তাদের যারা PPE পাবে আর যাদের বিদেশি অর্ডার আছে, আদারওয়াইজ তাদের ফ্যাক্টরি খুলতে না করেছে। এই হলো সমস্যা যে RMG-র ইনকাম আমাদের যে ইকোনমিতে কন্ট্রিবিউশন এটা অনেক কমে গেছে অলরেডি এবং কমে যাবে। অনেক ওয়ার্কার এখনো বেতন পাচ্ছে না, মার্চ মাসের বেতন দিতে পারে না অনেক ফ্যাক্টরি, এন্ড দে আর এজিটেটিং। প্রত্যেক দিন টেলিভিশন খুললেই দেখা যায় যে ওয়ার্কাররা দাঁড়িয়ে চিৎকার করতে স্লোগান দিচ্ছে, বাট মালিক পক্ষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই হলো একটা সমস্যা। আর ইকোনমিক ইম্প্যাক্ট এখন অবভিয়াসলি আমাদের মেইন কম্পিটিটর তো হলো যেমন ভিয়েতনাম কিন্তু সারপ্রাইজিংলি তাদের এফেক্ট অফ COVID-19 অনেক কম হয়েছে, সেই জন্য আমার মনে হয় যে তারা ফ্যাক্টরি খোলা রাখতেছে। সো দে উইল ইমার্জ এজ এ মানে বিগার প্লেয়ার ইন দ্য RMG সেক্টর গ্লোবালি কম্পেয়ার টু বাংলাদেশ। আমরা সেকেন্ড ছিলাম, এখন ভিয়েতনাম বোধহয় থার্ড ছিল, আমাদের পজিশন নিচে নেমে যাবে। স্যার এখন আরেকটু জিনিস, যেহেতু স্যার আপনি মেগা প্রজেক্টগুলির সাথে ইনভলভড আছেন, আমাদের সবচেয়ে বড় প্রজেক্ট মানে যেটা ইমপ্লিমেন্ট হচ্ছে, ফরগেটিং অ্যাবাউট দা রূপপুর প্ল্যান্ট আরো বেশি হবে, বাট এমনি হলো পদ্মা ব্রিজ প্রজেক্ট যেটা আমাদের নিজস্ব টাকায় হচ্ছে, 100% funded by
আওয়ার গভর্নমেন্ট মানি, আমাদের ট্যাক্সপেয়ার্স মানি। সেইখানে একটা তথ্য অনেকে জানেন হয়তো, যে যে দুইটা কন্ট্রাক্টর যারা কাজ করতেছে বোথ আর চাইনিজ। মেইন ব্রিজে হলো MBEC বলে একটা কোম্পানি, যার হেডকোয়ার্টার হলো উহানে, যার জন্য আমি গত 3 বছরে বোধ হয় উহানে 4 বার গেলাম ওদের হেড অফিসে তাদের কিছু কিছু প্রবলেম আলাপ করার জন্য। তো উহানে আমাদের অনেক ওয়ার্কার আটকা পড়েছিল, চাইনিজ। দের আর 1000 ওয়ার্কার্স ওয়ার্কিং ফর MBEC ইন পদ্মা মালিকা ব্রিজ প্রজেক্ট, মেইন ব্রিজে যেটা। তাদের মধ্যে প্রায় অনেকেই ফিরে আসছে, কারণ গভর্নমেন্ট হ্যাজ অ্যালাউড দেম টু কাম ব্যাক আফটার থরো টেস্টিং। এখানে আসার পরেও তারা কোয়ারেন্টিনে থাকে 2 সপ্তাহ, তারপরে দেখা যায় যদি সিমটম না থাকে দে আর অ্যালাউড টু ওয়ার্ক। তো এখন লাকিলি যে তারা আলাদা একটা এরিয়াতে থাকে প্রজেক্টের, মাওয়া সাইডে, সেখানে একজনও পাওয়া যায় নাই। চাইনিজ যারা ফেরত আসছে তাদের মধ্যে COVID-19 এফেক্টেড কেউ নাই। সো কাজ চলতেছে, একটু স্লো ডাউন হয়েছে, বাট ওয়ার্ক ইজ গোয়িং অন। 40টা স্প্যানের মধ্যে 28টা স্প্যান, গত 1 মাসে বোধ হয় 3টা নতুন স্প্যান বসেছে, আরও কয়েকটা বসবে আগামী 1-2 মাসে। চায়না থেকে আসার বাকি আছে, কম্পোনেন্ট আসে ট্রাসের, জয়েন্টগুলো স্ট্রেইট মেম্বারগুলো দিজ আর ফেব্রিকেটেড ইন নর্থ ইস্ট চায়না, বেইজিং থেকে প্রায় 200 কিলোমিটার নর্থ ইস্টে, একটা ছোট শহর, ছোট মানে কি চায়নার তুলনায় ছোট, বাট পপুলেশন ইজ মেবি মোর দেন 1 মিলিয়ন, সিংহানডাও। সেইখানে অলমোস্ট রেডি অল দ্য কম্পোনেন্টস, এরা জাহাজে উঠেছে, 3টা স্প্যানের কিছু কিছু কম্পোনেন্ট বাকি আছে, আদারওয়াইজ অল দ্য 41 স্প্যান্স এটা এসে যাবে, এটা সাপ্লাই হতে প্রবলেম হবে না। সমস্যা হচ্ছে কিছু সুপারভাইজারি লেভেল স্টাফ, তারা আটকা পড়ে আছে, তারা এখনো আসতে পারতেছে না। এরা আসলে আবার ফুল স্পিড হবে না, বাট আমাদের টার্গেট ছিল 2021 জুনে শেষ করা, এটা আরো দেরি হবে, ইট উড বি ডিলেড বাই অ্যাট লিস্ট 6 মান্থস। সিমিলারলি যে আরেকটা কন্ট্রাক্টর আছে সাইনো হাইড্রো, তাদের হেডকোয়ার্টার যদিও বেইজিংয়ে, বাট সেখানেও কিছু ওয়ার্ক হ্যাজ স্লোড ডাউন। এই হলো পদ্মা ব্রিজ। কর্ণগুলি টানেলেও কাজ চলতেছে, কারণ টানেল কম্পোনেন্টস অনেকগুলো স্টক পাইল আছে যেগুলো ব্যবহার করে চলতেছে, বাট এগেইন ইট হ্যাজ স্লোড ডাউন। চায়না থেকে অনেক ওয়ার্কার তারা বোধহয় আটকে আছে, আসতে পারতেছে না। যেটা এফেক্টেড হলো, যেমন ঢাকায় একটা বড় প্রজেক্ট ছিল MRT 6, একটা মাইকটা মিউট করতে বলো, মাইক্রোফোনটা। এই যে MRT 6 যেটা আসতেছে ফ্রম উত্তরা ফেজ 3 টু, এটা যাবে মতিঝিলে, সেটা আটকে আছে, কারণ মেনি অফ দ্য ওয়ার্কার্স হ্যাভ গন হোম, লোকাল ওয়ার্কার, কিছু থাই ওয়ার্কার ছিল, এরা বাড়ি চলে গেছে, এবং বলা হচ্ছে যারা ফেরত আসবে, যারা ফরিন ওয়ার্কার আছে, তাদের গভর্নমেন্ট একটা এশিওরেন্স চাচ্ছে যে এদের জন্য আলাদা হাউসিং এবং দে উইল বি প্রোটেক্টেড, সব রকম প্রোটেকশন মেজার নেওয়া হবে। সমস্যা হলো MRT 6 গোজ রাইট থ্রু দ্য সিটি, এই কাওরান বাজারের উপর দিয়ে। এখানে যদিও ট্রাফিক খুবই কম, কিন্তু লোকজন চলাচল করতেছে, তো এদের জন্য আলাদা হাউসিং করা ইট ইজ এক্সট্রিমলি ডিফিকাল্ট। কর্ণফুলী টানেল আর পদ্মা ব্রিজে অ্যাডভান্টেজ হলো যে ওয়ার্কার্স একটা জায়গায় থাকে, আর এখানে থ্রু আউট দ্য হোল সিটি ওয়ার্ক উড বি গোয়িং অন অ্যাট এ মেজর পার্ট অফ দ্য সিটি। তো এই জন্য আপাতত কাজ অলমোস্ট বন্ধ MRT 6 এর। অন্যান্য বড় প্রজেক্ট যেমন এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্ধ হয়ে গেছিল, আমরা আবার ইনস্ট্রাকশন দিয়েছি টু রিজিউম, এন্ড তারা বলতেছে তাদের কিছু র মেটেরিয়াল সাপ্লাই প্রবলেম, সেইগুলো আমরা বলতেছি যে এখান থেকে কিভাবে সোর্স করতে পারো, দেখো এই অনেকগুলোই বাংলাদেশে পাওয়া যায়। এই কয়েকটা প্রজেক্টের সাথে আমি জড়িত, এই সেই জন্য আমি মোটামুটি জানি যে হোয়াট আর দ্য প্রবলেমস। স্যার আদার প্রজেক্ট, আপনাকে স্যার একটা প্রশ্ন করবেন, আমাদের ডক্টর কামরুল আলম, উনি আপনি চিনেন ওনাকে, উনি মোনাশ ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, এখন উনি, আমি গেলাম তো ওনার গেস্ট হয়ে গেলাম,
স্যার উনি আপনাকে একটা প্রশ্ন করতে জুন কামরুল ভাই জুন 2006 থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ স্যার অনেক ধন্যবাদ আপনাকে আপনি এর আগে একটি বিষয়ে বলেছেন যে বাংলাদেশের স্লাম এরিয়াতে যে লোকগুলো বসবাস করে তারা সবচেয়ে বেশি ভালনারেবল বিকজ দি সোশ্যাল ডিস্টেন্স বা ফিজিক্যাল ডিস্টেন্স আমরা যাই বলি না কেন এগুলো তারা আসলে বোঝে না বা বুঝতে পারে না এই জনগোষ্ঠীকে অ্যাওয়ার করবার জন্য কোন স্পেশালাইজড প্রোগ্রাম নেওয়া হয়েছে কিনা দ্বিতীয় প্রশ্নটি স্যার যে এদেরকে এদের হেলথ এবং ইকোনমিক আসপেক্টটাকে অ্যাড্রেস করে কোনো প্রোগ্রাম বাংলাদেশ গভর্নমেন্ট নিয়েছে কিনা না নিয়ে থাকলে আপনাদের পক্ষ থেকে একটি সুনির্দিষ্ট প্রস্তাব যেতে পারে যে এই জনগোষ্ঠীটাই সবচেয়ে বেশি এফেক্টেড হবে ইফ বাংলাদেশ বাংলাদেশে COVID-19 যখন পিকে পৌঁছবে আর স্যার আমি একসাথে আরেকটি প্রশ্ন করছি যে আপনি রিকভারি প্ল্যানের কথা বলছেন এই ব্যাপারে বাংলাদেশ সরকার কি কোনো ন্যাশনাল কমিটি করেছে যে পোস্ট COVID-19 অবস্থাটাকে অ্যাড্রেস করবার জন্য কোনো রিকভারি প্ল্যান করবার প্রস্তুতি নেওয়া হয়েছে কিনা থ্যাংক ইউ স্যার প্রথমটা হলো আপনার যেটা ছিল যে স্লাম স্লামে আমি একটা কথা বলেছি যে এগুলো ওরা যদি জানেও যে দে হ্যাভ টু মেইনটেইন ফিজিক্যাল ডিস্টেন্স বাট ইট ক্যানট বি ইমপ্লিমেন্টেড একটা ছোট বস্তির মধ্যে রাত্রে ঘুমায় ঘরের ভিতরে বাকি সারাদিনই আউটডোর অ্যাক্টিভিটি ঘোরাঘুরি করে কাজ থাকলে কাজে চলে যায় এখন তো কাজও বন্ধ সো দে হ্যাভ টু স্টে ওদের আবার বেরোতে রেস্ট্রিকশন আছে বাইরে মানে ওই ল অ্যান্ড অর্ডার মানে ল এনফোর্সিং এজেন্সি যেগুলো তারা কিন্তু মোটামুটি বাইরে গেলে জিজ্ঞেস করে কোথায় দে আর প্রিভেন্টিং কিন্তু এই স্লামের ভিতরে তাদের ডিস্টেন্স মেনটেন করে চলার মতো ঠিক মানে এনভায়রনমেন্ট নাই দে হ্যাভ টু কাম ইন ফিজিক্যাল কন্ট্যাক্ট যেটা বললাম যে পানি একটা কলের পানি টিউবওয়েলও আছে অনেক জায়গায় দেখলাম তো টিউবওয়েলে সাবান লাগানো আছে সাবান দিয়ে হাত ধুচ্ছে তারপরে টিউবওয়েলে চাপ দিচ্ছে বাট এটা সবসময় করা সম্ভব না সো ট্রান্সমিশন একবার যদি ঢুকে স্লামে ইট উড বি ভেরি র্যাপিড আর রিকভারি প্ল্যান আমার জানা মতো এরকম নাই যেটা গভর্নমেন্ট অনেক দেরিতে করেছে যেটা আরো আগে করলে ভালো ছিল একটা টাস্ক ফোর্স পার্টিকুলারলি উইথ স্পেশালিস্ট অনলি লাস্ট উইক 17 জন মানে মেডিকেল প্রফেশনাল নিয়ে একটা টাস্ক ফোর্স করা হয়েছে অ্যান্ড দ্যাভ মেট অনলি ওয়ান্স অর টুয়াইস আর আমাদের যেটা ওই স্ট্যান্ডিং অর্ডার্স অন ডিজাস্টার বলে একটা বই আছে যেটাই সাপোজ টু বি মানে অন্যান্য অনেক দেশের তুলনায় বেশ ভালো আমি ছিলাম ন্যাচারাল ডিজাস্টার পোর্শনে আই কন্ট্রিবিউটেড বাট এই মানে হেলথ এপিডেমিক এটা অন্য কেউ লিখেছে বাট একটা লেখা আছে যে এই ধরনের কিছু হলেই একদম কি কি করতে হবে স্টেপ বাই স্টেপ একটা কমিটি থাকার কথা ন্যাশনাল লেভেল হুইচ ইজ হেডেড বাই দ্য প্রাইম মিনিস্টার কারা কারা থাকবে বলা আছে নেক্সট লেভেল হবে হেডেড বাই দ্য সেক্রেটারি মিনিস্ট্রি অফ ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং মেম্বার কারা কারা হবে সব বলা আছে এইগুলো কোনো কারণে অ্যাক্টিভেট করা হয় নাই সো দের আর মাল্টিপল কমিটিজ উইদাউট এনি কোঅর্ডিনেশন দে আর ট্রাইং টু অ্যাড্রেস ভেরিয়াস আসপেক্টস অফ এই COVID-19 এটা নিয়ে অনেক মনোমালিন্য হয়েছে বিভিন্ন এজেন্সির মধ্যে মিনিস্ট্রি অফ হেলথের কথা শুনে না মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রিজ এই নিয়ে সমস্যা হচ্ছিল একটা সেন্ট্রালাইজ কমান্ড থাকলে যেটা আমরা আগে দেখেছি যেমন ন্যাচারাল ডিজাস্টার যদি বড় ধরি যেমন 1991 সাইক্লোন একদম দুইজন সিনিয়র অফিসিয়ালকে পাঠানো হয়েছিল দুই জায়গায় ওয়ান বেসড ইন চিরাগং দা আদার বেসড ইন বরিশাল সিনিয়র সিভিল সার্ভেন্টস দে আর ইন চার্জ অফ কোঅর্ডিনেটিং অল অ্যাক্টিভিটিস রিলিফ ডিস্ট্রিবিউশন আমি নেক্সট পয়েন্টে আসছিলাম এটা বলে নেই যে এখন তো দ্য নাম্বার অফ পিপল আমি বলবো যে ডেস্টিটিউট বলবো না যাদের ইনকাম সোর্স নাই তিন আনে দিন খায়
লক্ষ লক্ষ লোক তারা তাদের সার্ভাইভাল হ্যাজ বিকাম মেজর মানে প্রবলেম তাদের চ্যালেঞ্জ। অনেক এজেন্সি তাদের খাওয়া দাওয়া দিচ্ছে, এনজিওস, তারপরে ভলান্টারি অ্যাসোসিয়েশন অর্গানাইজেশন তারা দিচ্ছে। আমরাও ছোটখাটো অর্গানাইজেশন আমি যেগুলোতে আছি আমরা ওই খাওয়া দাওয়ার জন্য আমরা খাবার না দিয়ে উই আর সেন্ডিং মানি। আমার একটা ছোট্ট লেখা বেরিয়েছিল প্রথম আলোতে আজ থেকে বোধ হয় 3 সপ্তাহ আগে, এই সেখানে বলেছিলাম যে এখন তো আমাদের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস বাংলাদেশে রিলেটিভলি বেশ মানে স্ট্রং, কয়েকটা কোম্পানি আছে তারা এই মোবাইল মানি ট্রান্সফার করতেছে, স্টার্টিং উইথ বিকাশ উইচ ইজ দ্য লার্জেস্ট। আমি এর বোর্ড মেম্বার ছিলাম, এখন আর নাই। তো বিকাশের মাধ্যমে অনেক গার্মেন্ট ওয়ার্কার তাদের ওয়েজেস পাঠায়, সো পিপল নো অ্যাবাউট বিকাশ। আরও আছে ডাচ বাংলা ব্যাংকের আছে, রকেট, আরও অনেক ব্যাংক, ইসলামী ব্যাংকের আছে, সো টাকা পাঠানো। আমি বলেছিলাম যে এই ফুড ডিস্ট্রিবিউশন যেখানে অনেক রকম অনিয়ম হয় যার জন্য অলরেডি বাংলাদেশে অনেকে ধরা পড়েছে, এই রিলিফের জিনিসপত্র নিয়ে নিজে গুজামজাত করতেছে, লোকজন পাচ্ছে না, সেই জন্য বেস্ট হলো টু আইডেন্টিফাই দ্য পিপুল। এখন মোবাইল মোটামুটি সবারই আছে, তাদেরকে লিস্ট করে কারা কারা পেল টাকা পাঠানো হবে। তো আমি যেমন এখন গ্রামীণ ফোনের বোর্ডে আছি, গত মিটিংয়ে আমরা গত 4-5 দিন আগে 150 কোটি টাকা বিলি করা হবে অনলি ফর ফুড অ্যাসিস্ট্যান্স, সেটা দেওয়া হচ্ছে ব্র্যাকের মাধ্যমে। ব্র্যাক হ্যাজ আইডেন্টিফাইড, এখন তাদের লিস্ট আছে কাদের কাদের দিবে কোন গ্রামে, সেটা চেক করে তারপরে তাদের এই রিলিফ দেওয়া হবে। তো বাংলাদেশে এখন বড় চ্যালেঞ্জ, ইমিডিয়েট চ্যালেঞ্জ হলো যে টু সেন্ড রিলিফ ইন দ্য ফর্ম অফ ক্যাশ, কেউ যদি ফুডও দিতে চায়, টু দ্য রাইট গ্রুপ অফ পিপল, রাদার দেন মিডল ম্যান সরিয়ে ফেলতেছে বা অন্য লোকের কাছে চলে যায় যাদের দরকার নাই তারা পাচ্ছে। এই জিনিসটাই হলো ইমিডিয়েট চ্যালেঞ্জ ওভার দ্য নেক্সট 2-3 উইকস, কারণ নাম্বার অফ পিপল যারা দে হ্যাভ লস্ট দেয়ার রেগুলার ইনকাম, সার্ভিস সেক্টরে কাজ করত। আমাদের এখানে দেখি, যেমন আমাদের বাসার সামনেই দেখি রিক্সাওয়ালারা দাঁড়িয়ে আছে, অনেক ভিক্ষুক দাঁড়িয়ে আছে যারা আগে দেখা যেত না, এখন দে হ্যাভ টু রিসর্ট টু বেগিং। এই যে আইডেন্টিফিকেশন, যেটা 1998 আমাদের একটা বড় ফ্লাড হয়েছিল, ওভেন অ্যাবাউট 30 মিলিয়ন পিপুল ওয়ার এফেক্টেড, গভর্নমেন্ট কিন্তু 2 মাস তাদের ফুড সাপ্লাই দিয়েছিল, ইট ওয়াজ কোয়াইট ওয়েল ম্যানেজড। এই জিনিসটা এখন রেপ্লিকেট করা দরকার। সাথে আরেকটা চ্যালেঞ্জ আসতেছে, যারা দোজ ওয়ার ফ্যামিলিয়ার উইথ আমাদের যে রাইস প্রোডাকশন, যেমন এবার তো শুনি যে বড় নাকি একটা হারভেস্ট হয়েছে যেটা বাম্পার হারভেস্ট, বাট বড়র এই হারভেস্টিং সিজন লাস্ট অনলি ফর এ ফিউ উইকস, সমস্যা হয়ে গেছে তাদের এগ্রিকালচার লেবার যারা অন্য জেলা থেকে যেত, অনেক বাংলাদেশের অনেক জেলা থেকে যেত শুধুমাত্র ধান কাটার জন্য। তারা এখন যেহেতু ট্রান্সপোর্ট সেক্টর ইজ একটা স্ট্যান্ড স্টিল, দ্যার ইজ নো পাবলিক ট্রান্সপোর্ট, রেল নাই, বাস নাই, এখন এরা কোনোরকম ট্রাকে উঠে যাচ্ছে, গিয়ে এই ধান কাটা শুরু হয়েছে সুনামগঞ্জে। আরেকটা হ্যাজার্ড আসতেছে, উইথ নেক্সট ফিউ উইকস দেয়ার কুড বি ফ্ল্যাশ ফ্লাডস, এবং উইদিন ডেইজ এই পাকা ধান হয়তো ডুবে যাবে, সেই জন্য ইটস এ রেস এগেইনস্ট টাইম হাউ টু হারভেস্ট দ্য রাইস, যেটা দ্য প্যাডি উইচ হ্যাজ অলরেডি রিচড হারভেস্টিং স্টেজ। আরও কয়েকটা জেলায় আসতেছে, যেমন নেক্সট আসবে ওই পাবনার দিকে, যেটা ওইদিকে যে হাওর আছে, এই চলন বিল, এইসব জায়গায়ও। তো এটা একটা বড় চ্যালেঞ্জ যে আমাদের এই যে ফুড ডেফিসিট, এখন পর্যন্ত আমরা গভর্নমেন্টের কাছে শুনি সাফিসিয়েন্ট স্টক পাইল আছে, আর অফিসিয়ালি তো আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার উনি বলেছেন যে উই শুড বি প্রিপেয়ার্ড ফর এ ফেমিন, আমরা বলতে পারতেছি না কি অবস্থা দাঁড়াবে উইথ মিলিয়ন্স অফ পিপুল হু হ্যাভ গন বিলো দ্য পভার্টি লাইন। আগে কোনোরকম ছিল দারিদ্র, যেটা বলে আমাদের যে $1.9 পার ডে, এটা এই লেভেলের উপরে ছিল, অনেকে কিন্তু অলরেডি চলে গেছে এই লাইনের নিচে,
সো একটা এই যে ইকোনমিস্টরা দে আর ওয়ার্কিং, বাট আজকে অনলাইনে দেখতে পারেন আপনার ফাইন্যান্সিয়াল টাইমস একটা বেরিয়েছে বাংলাদেশে, যেটা ওয়ার্ল্ড ব্যাংকের ইকোনমিস্ট যে ঢাকায় ছিল অনেকদিন, আমি চিনি সঞ্জয় কাঠুরিয়া, ইন্ডিয়ান অরিজিন, হি ইজ ওয়ান অফ দ্য লিড ইকোনমিস্ট, হি হ্যাজ রিটন এ স্মল আর্টিকেল যে কম্পেয়ার টু আমাদের যে দক্ষিণ এশিয়ায় যে ভারত বা পাকিস্তান, এদের তুলনায় বাংলাদেশের অবস্থা ভালো, ইন দ্য সেন্স যে আমাদের গভর্নমেন্টের ডেট ইজ রিলেটিভলি লো, আমাদের রেশিওটা লোয়েস্ট নাকি এই রিজিয়নে, তা আমরা দরকার হলে আমরা লোন নিতে পারি অনেক। অলরেডি গভর্নমেন্ট আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাঙ্ককে অ্যাপ্রোচ করেছে, IMF-কে অ্যাপ্রোচ করেছে, ওয়ার্ল্ড ব্যাঙ্ককে অ্যাপ্রোচ করেছে, এই টাকা নিয়ে এটা ইন দ্য ফর্ম অফ রিলিফ এটা প্রপার ডিস্ট্রিবিউশন করলে, অমর্ত্য সেনের যে থিওরি আছে যার জন্য নোবেল প্রাইজ পেলেন, যে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট থাকলে ওই দেশে দুর্ভিক্ষ হয় না, তো এটা একটা বাংলাদেশ গভর্নমেন্টের একটা একটা সুযোগ এসেছে টু প্রুভ ইফ দ্যার ইজ এ ডেমোক্রেটিক ইলেক্টেড গভর্নমেন্ট তাহলে এই দেশে ফেমিন হবে না, হয়তো মানে ক্যালোরি ইনটেক কমে যাবে বাট ঠিক দুর্ভিক্ষ হবে না, যেটা আমাদের বলা হয় লাস্ট বড় হয়েছিল 74-এ, এর আগে 1943-তে যে 50-এর মন্বন্তর, সেই অবস্থায় হয়তো আমরা যাব না, উই শুড বি এবল টু অ্যাভয়েড। এই হলো আর যেগুলো লং টার্ম প্ল্যানিং আমি এখনো জানি না, বা টাস্ক ফোর্স যেটা বললাম, আরেকটা টাস্ক ফোর্স আছে আমি কম্পোজিশন জানি না, 500 জন বোধহয় আছে এতে, কারা কারা আছে তাও আমি জানি না, বাট এখন পর্যন্ত মিটিং হয় নাই। তো এই হলো অবস্থা, যে ওনারা বলেন যে আমরা মাঝে মাঝে মিটিং করি কিন্তু কি সিদ্ধান্ত হয় সেটা জানি না। বাট এই ডক্টর টাস্ক ফোর্স, এখানে একটা কথা বলে রাখি যে আই এম ইনভলভ উইথ অ্যাট লিস্ট 5 অফ দ্য হেলথ কেয়ার ফেসিলিটিস নন গভর্নমেন্টাল, যেমন ডায়াবেটিক অ্যাসোসিয়েশন যেটা ওয়ার্ল্ডের মধ্যে আমাদের বিগেস্ট, সেটা আমি ভাইস প্রেসিডেন্ট, ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট, আমরা একটা হাসপাতাল অফার করে রেখেছি বীরপুরে 250-bed হসপিটাল, যে গভর্নমেন্ট ক্যান টেক ইট ওভার অ্যান্ড রান প্রোভাইড সার্ভিসেস টু COVID-19 পেশেন্ট, বাট গভর্নমেন্ট ইজ নট রেসপন্ডিং ফর সাম রিজন, তারা এখনো প্রাইভেট সেক্টরকে প্রায়োরিটি দিচ্ছে না, অলদো বাংলাদেশে কিন্তু 2/3 অফ দ্য হসপিটাল বেডস আর প্রোভাইডেড বাই দ্য প্রাইভেট সেক্টর ও নন গভর্নমেন্টাল সেক্টর, সেখানে এখনো যাচ্ছে না, এখনো দ্য ডিপেন্ডিং মোর অন গভর্নমেন্ট ফেসিলিটিস, এটাকে কিন্তু খুলে দিলে অনেক প্রাইভেট সেক্টর হসপিটাল কিন্তু দে আর রেডি অ্যান্ড সাম অফ দেম আর বেটার ইকুইপড কম্পেয়ার টু দ্য গভর্নমেন্ট হসপিটালস। যদিও মেহতি একটু আগে বলল যে ওর বাবাকে নিয়ে গেছে যাওয়া হয়েছিল অ্যাপোলো হাসপাতালে, তারা ঘুরিয়েছিল, বাট এখন আমার মনে হয় যে দে শুড বি রেডি নাও। অ্যাপোলো হাসপাতালের মালিকের মধ্যে কিন্তু একজন বর্তমান মন্ত্রীও আছেন, তো এখন জানি না তারা চেঞ্জ করেছেন কিনা, বাট সাম অফ দ্য প্রাইভেট হসপিটালস আমাকে বলেছে দে আর রেডি টু টেক ইন পেশেন্টস। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন, যার সাথে আমি জড়িত, তারাও যদিও সরাসরি কোভিড পেশেন্ট নেবে না, যদি দেখা যায় COVID-19 দে হ্যাভ সেপারেট আইসোলেশন ওয়ার্ডস, সেটা ব্যবহার করতে পারে। তো আই হ্যাভ সেড পাবলিকলি যে এটা আমার ওই প্রথম আলো ইন্টারভিউতে ছিল যে সরকার কিন্তু ইচ্ছা করলে এই প্রাইভেট সেক্টরের তাদের আরও ইনভলভ করতে পারে। গভর্নমেন্ট মেশিনারি ইন জেনারেল দে আর অ্যালার্জিক যে প্রাইভেট সেক্টরকে ব্যবহার করতে, হোপফুলি এই অ্যাটিচিউডটা চেঞ্জ হবে। স্যার আমি যদি সুই ভাই আমি কি আর একটু ছোট্ট একটা কমেন্ট করতে পারি? স্যার আমরা অস্ট্রেলিয়াতে একটা জিনিস লক্ষ্য করেছি যে অস্ট্রেলিয়ান ফেডারেল গভর্নমেন্ট হ্যাজ টেকেন এ ভেরি সিগনিফিকেন্ট মুভ বাই ফর্মিং এ ন্যাশনাল গভর্নমেন্ট, এবং তারা একটা কথা বলছে যে দেয়ার ইজ নো পলিটিক্যাল ডিভাইড, দেয়ার ইজ নো ইডিওলজিক্যাল ডিভাইড অ্যাট দিস মোমেন্ট, উই হ্যাভ টু ওয়ার্ক টুগেদার টু সার্ভ হিউম্যানিটি। সো স্যার আপনারা যারা সুধীজন আছেন, আমাদের একটি অনুরোধ যে আপনারা এই মেসেজটি সরকারের কাছে একটু পৌঁছে দেন, যে এখন এই যে আপনি একটু আগে বললেন যে আপনারা একটা প্রাইভেট হসপিটাল অফার করে রেখেছেন, কিন্তু ল্যাক অফ কোঅর্ডিনেশন, ল্যাক অফ ইউনো সাম সর্ট অফ ইউনো ইডিওলজিক্যাল ডিভাইড অর পারসেপশন, আই ডোন্ট নো, বাট
ultimately people are suffering, people will be suffering in a very severe way. এবং এই যে ডাক্তারদের যে কমিটিটা হয়েছে সেখানে শুধু ডাক্তারই আছে, কিন্তু এই প্রবলেমটা সলভ করার জন্য অন্যান্য প্রফেশনালও কিছু লোক ওই কমিটিতে থাকা উচিত। তো আমার কাছে মনে হচ্ছে স্যার যে অ্যাপ্রোচটা খুব আনকোঅর্ডিনেটেড ওয়েতে হচ্ছে। প্লিজ আপনারা, আমি ওইভাবে বলবো যে ইট কুড হ্যাভ বিন বেটার কোঅর্ডিনেটেড। জি স্যার, একটু বোধহয় সময় এসছে আমাদের, কারণ আদারওয়াইজ, কারণ তিনটে ডিজাস্টার মানে এ নেশন লাইক বাংলাদেশ ইজ অ্যাওয়েটিং ফর দি ইউ নো হেলথ, দি মেন্টাল হেলথ অ্যান্ড দি ইকোনমিক হেলথ অফ দি নেশন। সো এখানে খুব কনসার্টেড কোঅর্ডিনেটেড ওয়েতে আমার মনে হয় একটা রিকভারি প্ল্যান তৈরি করা উচিত। সেই ব্যাপারে স্যার আপনারা একটু যদি সম্মিলিত ভাবে সরকারকে বলুন তাহলে বোধ হয়তো শুনতে পারে। থ্যাংক ইউ স্যার। আচ্ছা, আমি একটা সেক্টর আমি যেখানে মূলত ইনভলভ বেশি, এডুকেশন সেক্টর, খুব শর্ট আমি একটু কমেন্ট করবো। এডুকেশন সেক্টর কিছু কিছু প্রাইভেট ইউনিভার্সিটি আমরা চেষ্টা করেছিলাম অনলাইন এডুকেশন, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন এগুলো বন্ধ করে দিয়েছে, বন্ধ করেছে, বলেছে যে তাদের ডাইরেক্টিভ হলো যে উই ক্যান অফার অনলাইন কোর্সেস, কোনো অ্যাসেসমেন্ট হবে না, পরীক্ষা নিতে পারবে না, এর বেসিসে তাদের গ্রেড টেড এফেক্ট করবে না। এটা রিয়েলিস্টিক ইন দ্য সেন্স যে আমাদের ছাত্রছাত্রীরা সারা দেশে ছড়িয়ে পড়েছে। When the universities were instructed by our Ministry of Education to close down on 18th of March, তখন আমরা ছুটি দিয়ে দিয়েছি। আমাদের ইউনিভার্সিটি একটা অ্যাডভান্টেজ ছিল, ওই অফার অনলি টু সেমেস্টার্স ইন অ্যান একাডেমিক ইয়ার, বাট আউট অফ 110 প্রাইভেট ইউনিভার্সিটিজ 108 তারা ট্রাইমেস্টারে চলে, তারা বিরাট বিপদে আছে। দে হ্যাভ সেমেস্টার্স উইচ আর ইয়ার টু বি কমপ্লিটেড, হয়তো ছ সপ্তাহ বাকি। আমাদের পরীক্ষা নিয়ে টিয়ে উই আর ইন দ্য মিডল অফ ইন্টার সেমেস্টার গ্যাপ। সো আমরা উই আর কনফিডেন্ট যদি আগামী দুই মাসও যদি ক্লাস না হয় উইল বি এবল টু মেক ইট আপ ওভার দ্য নেক্সট একাডেমিক ইয়ার। তো অনলাইন এডুকেশন বন্ধ, তাদের হলো যে কিছু ইউনিভার্সিটি খুলে তারা অ্যাডমিশন টেস্ট নেওয়ার চেষ্টা করছিল, সেটা বন্ধ করেছে। ইউজিসি ডাইরেক্টিভ, আই টক টু দ্য চেয়ারম্যান ইউজিসি অ্যান্ড ইউ সেড যে না, আমরা এনকারেজ করতেছি, উৎসাহ দেই যে আপনারা কোর্স ছাত্রছাত্রীদের ব্যস্ত রাখেন, যারা নেটওয়ার্কের আন্ডারে আসতে পারবে, কারণ অনেক রিমোট এলাকা আছে, হয়তো টেলিফোন কানেকশন আছে বাট ইন্টারনেট এই ব্যান্ডউইডটা নাই যেখানে তারা অনলাইন কোর্স করতে পারবে। তো আমরা যেটা আমাদের ইউনিভার্সিটিতে করতেছি যেটা, সেটা হলো যে একটা LLM প্রোগ্রাম আমরা অফার করি, যেটা বিদেশ থেকেও ছাত্রছাত্রী আসে জয়েন্টলি উইথ ইউনেস্কো অন হিউম্যান রাইটস। তো সেটা আমাদের যেমন নেপালি ছাত্রছাত্রী ছিল চলে গেছে, ভুটানে ওরা চলে গেছে, তো দে আর অ্যাটেন্ডিং কোর্সেস অনলাইন, কারণ ঢাকায় যারা আছে দে আর অল আরবান ডুয়েলার্স। সো এখানে দেওয়া হচ্ছে অ্যান্ড স্টুডেন্টস অ্যাটেন্ডেন্স আমি দেখলাম যে গত ক্লাসেও অ্যাবাউট 88%। সো সিলেক্টেড কিছু কোর্সে দেওয়া যায়। আর একটা কোর্স আমরা অফার করতেছি ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিশিয়েন্সি, যেটা আমাদের এই গ্রেড পয়েন্ট অ্যাভারেজে এটা যায় না, ইটস কম্পালসারি ফর এভরি ওয়ান। আমরা বলে দিয়েছি যারা ইন্টারনেটে কাছে ব্যবহার করতে পারবে, ইউ আর ওয়েলকাম টু কাম অ্যান্ড অ্যাটেন্ড দ্য কোর্সেস, যেটা চলতেছে এখন ELPC বলে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিশিয়েন্সি কোর্স। এই ধরনের এফোর্ট চলতেছে টু কিপ দ্য স্টুডেন্টস বিজি, বাট একাডেমিক প্রোগ্রেস ওইভাবে খুব একটা বেশি হচ্ছে বলে মনে হয় না। এখন এস্টিমেট হলো যে ঈদের আগে খুলবে না কোনো ইউনিভার্সিটি মনে হয়, যদিও গভর্নমেন্ট বলতেছে 5th May দ্য ডিসিশন টু বি রিভিউড। তো আমরা দেখি, বাট মনে হয় না, কারণ বেশিরভাগ ইউনিভার্সিটি ঈদের 10 দিন আগে বন্ধ হয়। তো মাঝখানে কয়েকদিনের জন্য ছাত্রছাত্রীরা আসবে কিনা আমি আমার সন্দেহ। স্যার আমি এখন একটু ইন্টারাপ্ট করি, যে সিচুয়েশন দেখা যাচ্ছে WHO বলতেছে আমাদের এটা কিন্তু সিচুয়েশন কিন্তু খুব সহসা কন্ট্রোলের মধ্যে আসবে না, ইট মে প্রলং, তাহলে কি স্যার আমাদের এই যে ইম্প্যাক্ট গুলি, এই ইম্প্যাক্ট গুলি তো চলতেই থাকবে। আপনি যে কথা বললেন টেলি এডুকেশন
বা টেলিমার্কেটিং বা টেলিমেডিসিন, এটার জন্য বাংলাদেশ গভর্নমেন্টের তো একটা প্ল্যান বানাইতে হবে, স্ট্র্যাটেজিক প্ল্যান। টেলিমেডিসিন এখন মোটামুটি চলতেছে, যারা আমার যে আমার তো ঔষধ লাগে, আমি মাঝে মাঝে আই গেট মাই অ্যাডভাইস বাই কলিং দ্য ডক্টর। সব মানে সব রোগী, সব ধরনের রোগী এই ফেসিলিটি নিতে পারবে কিনা সন্দেহ। দোজ হু আর রিলেটিভলি বেটার অফ দে উইল বি এবল টু টেক অ্যাডভান্টেজ। কিছু কিছু ভলান্টারি সার্ভিস দেওয়া হচ্ছে, এটা এখন খবর পৌঁছায় কিনা সবার কাছে আমি জানি না, যে সাম অফ দ্য ডক্টর্স আর ওয়ার্কিং রাউন্ড দ্য ক্লক। তারা টেলিফোনে সিমটম শুনে অ্যাডভাইস দিচ্ছেন, আর কিছু প্রতিষ্ঠান আছে তারা মেডিসিন ডেলিভারিও দিচ্ছে, বাট দিজ আর ইন মানে আমার স্কেলটা খুব ছোট মনে হয় সারা দেশে যে দরকার। আর ই কমার্সে যেটা, দের আর সাম কোম্পানিজ তারা কিন্তু অর্ডার নিয়ে বাসায় ডেলিভারি দিচ্ছে। এটা ঢাকায় যেমন চেইন স্টোর কয়েকটা আছে, তাদের কিছু আছে তারা টেলিফোনে দিলেও ডেলিভারি দেয়, 1,000 টাকার বেশি অর্ডার হলে তার ডেলিভারি চার্জ নেয় না। এমনি আছে, বাট আমার মনে হয় যে এখনো সার্ভে হয় নাই কতজন লোক এটার অ্যাডভান্টেজ নিতে পারছে। আর গ্রামে তো হাট বাজার এখনো মোটামুটি হয়তো আগের মতো ভিড় হয় না, বাট এখনো চলতেছে। সো মেইন চ্যালেঞ্জ হবে টু মেনটেইন দিস সাপ্লাই চেইন, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, স্টার্টিং ফ্রম ইম্পোর্টেড মেটেরিয়াল একদম কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া, এটা নিয়েও কাজ করতেছে একটা গ্রুপ, যে পুরা চিটাং ওভার ক্রাউডেড, জাহাজ ভিড়তে পারতেছে না। সো পোর্টের কিভাবে প্রবলেম সলভ করা যায় এ পুরাটা নিয়ে, তা মাল ঢাকা এনে বা অন্যান্য যে সেন্টারগুলো আছে পৌঁছানো, এটা দিস হ্যাজ বিকাম এ মেজর চ্যালেঞ্জ, যে কান্ট্রি ওয়াইড নেটওয়ার্ক অফ কনজিউমেবল আইটেমস, এটা কিভাবে ড্রাগ কোম্পানিগুলো এখন পর্যন্ত পৌঁছে দিচ্ছে ফার্মেসি লেভেলে, ফার্মেসি অ্যাক্সেস। আমাদের যেটা হয়, আমাদের যেমন কিছু লোক আছে যে অ্যাপার্টমেন্টে আছে, তাদের আমরা পাঠাই ঔষধ কিনতে, মাস্টার্স পরে যায় এনে নিয়ে আসে, বাট যেগুলো রিমোট এলাকায় ফার্মেসি হয়তো সার্ভিসেস মে নট বি অ্যাভেলেবল। সো এই প্রবলেমগুলো পুরো স্টাডি করে যে এটা সলভ করার প্রচেষ্টা আমি জানি না কেউ করতেছে কিনা। আমি মানিলাতেও না, ঢাকাও না, আমি অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়ায় মানে নিউক্যাসল নাকি না কোথায়? না আমি সিডনিতে, আই লিভ নিউ সিডনি। নিউক্যাসল তোমার ওয়াইফ ঢাকায়? না, শি ইজ অলসো কাম হিয়ার অন দ্য লাস্ট ডে। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। আই এম ভেরি গ্ল্যাড দ্যাট আই কেম টু দিস মিটিং। আপনি যে বললেন, আই হ্যাভ গট এ গুড আইডিয়া অ্যাবাউট হোয়াটস হ্যাপেনিং ইন বাংলাদেশ, বিকজ পেপার থেকে তো বোঝা যায় না সব কিছু, তো আপনার থেকে খুব ইনফরমেশন ফার্স্ট হ্যান্ড পেলাম। And especially I was interested to know about what's happening with the mega projects. So after that, I had a good understanding. I just wanted to mention, you were talking about Vietnam. Vietnam is one of the few countries which has had no fatality. They took very step to show it. They must have done something very effective. So they opened everything. So there will be a big challenge for Bangladesh garment industry, because onike odik chole jete pare. So ane kotha beshi bolbo, I wanted to ask you a question. Apni jete bolben je the next 2 weeks will be very critical for the dhan, kintu amra dekhchi je onike abar these volunteers, they are going and helping the farmers. Ota koto koto effective hocche ami jani na number, but we television e dekhi jemon Russia university a team led by a faculty member, they are working in konan oikhane kasakari elakay dhan kartese giye onnanno ekta instruction government diyeche je student volunteers
তাদের মোটিভেট করার জন্য টিচারদের বলেছে সো দ্যাট দে গো অ্যান্ড হেল্প ইন হারভেস্টিং সেটা একটা আর ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স কিছু দিচ্ছে আমরাও তো টাকা পয়সা তুলে যেগুলো আছে যেমন ইন্ডিয়া থেকে যে নদীগুলো আসে সেখানে ওই সুনামগঞ্জ হবিগঞ্জ সাইডে পানি আসবে দেশের ভিতরে হয়তো রেইনফল হতে পারে ভালো ফাংশন করে না প্রোডাক্টিভিটি গোজ ডাউন বাট সাম অফ দা রিচ ফার্মার্স একটু বড় ফার্ম যাদের দে আর ইউজিং ইট অলরেডি আপনি ইতালিতে স্পেনে দেখেন ওরা কিন্তু এই কন্ট্যাক্ট ফিজিক্যাল কন্ট্যাক্ট স্পেশালি পেশেন্টদের সাথে অ্যাভয়েড করার জন্য ওরা রোবটস ইউজ করছে ডিসইনফেক্টেড রোবটস আমাদের তো কিছু কিছু জায়গায় ওই ধরনের পেশেন্ট যখন হসপিটালাইজড হয়ে যাবে আমি শুনেছি যে বসুন্ধরা একটা হসপিটাল করেছে কারণ ডক্টরসদের তো প্রোটেক্ট করতে হবে আমাদের নাম্বার অফ ডক্টরস আর ভেরি লিমিটেড কারণ ডক্টরসরা যদি বিরাট আকারে ডক্টরসরাই এফেক্টেড হয়ে যায় তাহলে এই কম সময়ের মধ্যে কিন্তু আমাদের ট্রিটমেন্ট দেওয়া ইম্পসিবল হবে ডিসইনফেক্টেড রোবটস আছে কিছু জায়গায় দেখছি আইডেন্টিফাই করার জন্য থার্মাল ক্যামেরা দিয়ে ড্রোনকে ইউজ করতেছে এইসব টেকনোলজি গুলি বাংলাদেশে আনা এটার ব্যাপারে স্যার আমাদের ইঞ্জিনিয়ারদের বা আইবির কি একটা ভূমিকা নেওয়া উচিত না আমি এটা বলি রোবটের ব্যাপারে একটা লোকাল গ্রুপ ইয়াং স্টুডেন্টস দে হ্যাভ ডেভেলপড দেখলাম ডেমোনস্ট্রেশন ইউটিউবে বা ভিডিও নিউজও ছিল কিনা জানি না যেটা ছিল যে এই রোবটটা ইট উইল ডেলিভার মেডিসিন তারপরে ফুড এটা নিয়ে একদম বেডের কাছে পৌঁছে দিবে so that the doctors do not have to go near the patient tader mane oi bhabe protection equipment inadequacy jehetu tader rogir kache na giyo they should be able to deliver the medicine and food also eta jani na ki byabohar hocche kina but to me it appeared to be quite a large size robot ar ektu miniature e ante hobe to amar jana nai keu bangladeshe buet jeta korteche biomedical engineering ডিপার্টমেন্ট তারা রোবটে না গিয়ে এই ভেন্টিলেটর নিয়ে কাজ করতেছিল সো হোয়াট দে হ্যাভ ডেভেলপড ইজ ওয়ান ভেন্টিলেটর ক্যাপেবল অফ সাপোর্টিং টু পেশেন্টস এটা করে টোরে আমরা অ্যালুমনাই থেকে কিছু সাহায্য বলেছিল যে আমি করবো কিনা আমি বলছি টাকা দিব ইউ গো হেড দে হ্যাভ গট ইট টেস্টেড ইন বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি এখনো ডিজি হেলথের পারমিশন পায় নাই সো ভেন্টিলেটারের যে মানে গ্রসলি ইনএডিকুয়েট নাম্বার অ্যাটলিস্ট এক্সিস্টিং ভেন্টিলেটার থেকে যে একাধিক পেশেন্টকে সাপোর্ট দেওয়া যাবে আর আমাদের ইউনিভার্সিটির একটা ইয়াং টিচার হি হ্যাজ ডেভেলপড এ ক্যানোপি মানে এখন যেটা হয় যে মানে একটা সলিউশন আছে পুরা রুমকে লো প্রেশারে নিয়ে এয়ারটা বাইরে নিয়ে চলে যায় যাতে এই ভাইরাসটা স্প্রেড করতে না পারে সেটা পুরো রুমকে না করে ঠিক একটা ক্যানোপির মতো রোগীর উপরে বসানো হবে ওইখান থেকে একটা ছোট পাম দিয়ে দ্য এয়ার উড বি এক্সট্রাক্টেড আজকে সকালে ওটা নিয়ে গেছিল বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি অ্যানেসথেসিয়া ডিপার্টমেন্টে দে আর সাপোর্ট টু টেস্ট ইট এটা যদি এখানে অ্যাকসেপ্টেবল হয় তাহলে অনেক কম খরচে ইটস এ লো কস্ট ক্যানোপি একটা শক্ত পলিথিন দিয়ে একটা ফ্রেমকে ঢেকে রোগীর হয় হাফ বডি বা ফুল বডি কভার করে এটা উপরে রাখা যাবে এই একটা আর আমাদের মেকানিক্যালের কিছু টিচার দে আর ওয়ার্কিং উইথ এ প্রাইভেট কোম্পানি ভেন্টিলেটার এখানে ফেব্রিকেট করা পুরো সব কম্পোনেন্ট পারবে না বাট মেজর ইকুইপমেন্ট এখানে ম্যানুফ্যাকচার সম্ভব বা অ্যাসেম্বলি যেটা ওয়ালটন অলরেডি বোধহয় করার চিন্তা করতেছে সো লোকালি ম্যানুফ্যাকচার্ড ভেন্টিলেটার
স্যার মাই লাস্ট আমাদের যেটা ইন্টারভেনশন ছোট আকারে ছিল যেমন বুয়েট স্টুডেন্টস হ্যাভ অলসো কন্ট্রিবিউটেড হ্যান্ড স্যানিটাইজার লার্জ নাম্বার আমাদের ইউনিভার্সিটি থেকে উই আর প্রোভাইডিং দ্য আর্ম ফোর্সেস ওরা নিয়ে যাচ্ছে অলরেডি বোধ হয় 10,000 না 20,000 স্যানিটাইজার দে আর ইউজিং ইট আমাদের ফার্মেসি ডিপার্টমেন্ট তারা ল্যাবরেটরি খুলে দিয়েছে দে আর অলসো হেল্পিং এই জন্য ছোটোখাটো ইন্টারভেনশন চলতেছে বাট লার্জ স্কেলে বাংলাদেশের যে নেসেসিটি একটা চেষ্টা করা হয়েছিল ডিসইনফেক্টেন্ট টানেল বাট এখন শোনা যায় যে যে কেমিক্যাল ব্যবহার করা হয় দ্যাট কেমিক্যাল ইটসেলফ ক্যান বি হ্যাজার্ডাস ফর হিউম্যান বডি তো এখন দ্য চ্যালেঞ্জ ইজ টু ডেভেলপ এ টানেল যেটার ভিতর দিয়ে সব পাবলিক স্পেসে লোকজন যাবে গেলে পুরো বডিটা ডিসইনফেক্টেড হয়ে যাবে এটা দেখা যাক যে কত দূর আছে এই স্টেজে আবার একটু ইন্টারাপ্ট করি আমাদের এখানে অনেক ভিউয়ার্সরা আছেন আপনারা কাইন্ডলি আপনাদের অনেক কোশ্চেন আসবে কাইন্ডলি আপনারা কোশ্চেনগুলি যদি আমাদের ফেসবুক কে দেন বা কোনোভাবে আমাদের কাছে কমিউনিকেট করেন আমি প্রমিস করছি আমি স্যারের কাছ থেকে যতটা সম্ভব উত্তর নিয়ে জানাতে চেষ্টা করব ঠিক আছে আপনিও নিজে গত বছর আমাদের একটা কোন নামে একটা কনফারেন্স অফ নন রেসিডেন্ট ইঞ্জিনিয়ার্স ইনভলভ ছিলেন স্যার ডিফারেন্ট কারণে ডিফারেন্ট পার্সপেক্টিভে রাইট রিসোর্সদের হয়তো ট্যাপ করা হয়নি স্যার এইরকম একটা ক্রাইসিসে এটা করার কিন্তু আরেকটা সুযোগ হয়েছে কারণ আমাদের এরকম একটা ক্রাইসিস 1971 এসেছিল আমরা দেশে যুদ্ধ করেছিলাম আর আমার এনআরবি ভাইরাও কিন্তু আমাদের বিভিন্ন ভাবে হেল্প করেছে আমি বিভিন্ন ভাবে কমিউনিকেট করে দেখতে পেয়েছি আমাদের টপ এনার্জি রিসোর্সেস হেল্প করতে চায় এখন তো বাংলাদেশে যাওয়ার স্কোপ নাই ইভেন এই জুম টাইপের এসে আমরা যেটা করলাম এটা করে করা যায় স্যার উইল ইউ টেক অ্যান ইনিশিয়েটিভ ক্যান ইউ গিভ দিস মেসেজ টু দ্য প্রাইম মিনিস্টার কারণ আমাদের এরকম একটা ক্রাইসিস 1971 এসেছিল এটা একটা ছোট্ট রাইট আপ দিলে আমি পত্রিকায় দিয়ে দিব আমার সরাসরি প্রাইম মিনিস্টারের কাছে মানে নোটিশে না গেলেও অ্যাট লিস্ট মানে পড়ে অনেকে পত্রিকা পড়েন সেটা পড়েও জানতে পারবেন যে এই ধরনের একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে মোবিলাইজ দ্য রিসোর্সেস আমি বলবো এক্সটার্নাল রিসোর্সেস এক্সটার্নাল হিউম্যান রিসোর্সেস হ্যাঁ জি স্যার থ্যাংক ইউ ভেরি মাচ At this stage, I hand over to the president of ICEA for his concluding remarks. I have a question. আপনি বাংলাদেশি প্রকৌশলীদের ভিতরে যেটা আনতে পেরেছিলেন একটা কনফিডেন্স উই ক্যান ডু ইট উই ক্যান ডু পদ্ম ব্রিজ উইথ আওয়ার ওন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আফটার COVID-19 হোয়াট উইল বি দ্য কনফিডেন্স লেভেল অফ দ্য ইঞ্জিনিয়ার্স উইথ ইন দিস টাইম উই ক্যান ডেভেলপ আওয়ার সেলফ or this confidence will be going down please sir just one question acha thank you eta develop korar jonno onek many of the engineers are actually working round the clock eta their services are not really recognized any time aj till now reliable power supply sara deshe kintu ekhono boro kintu kono breakdown hoy nai our national grid ছোটোখাটো লোকাল লেভেল হয় বাট এরা যে 24 আওয়ার্স এ ডে 365 ডেজ এ ইয়ার সাম অফ দ্য ইঞ্জিনিয়ার্স হু আর ইনভলভ ইন জেনারেশন ট্রান্সমিশন তারা কিন্তু কাজ করতেছে তো এটা সিমিলারলি অল দ্য আদার ইউটিলিটি এই যে আমরা কথা বলতেছি যে এখন এই যে টেলিকম কোম্পানি বা আমাদের যে ইন্টারনেট প্রোভাইডার্স এখানেও কিন্তু ইঞ্জিনিয়াররা কাজ করতেছে রাত দিন একটা ব্র্যাকডাউন হলে কোথাও তারা কিন্তু এই লকডাউনের মাধ্যমেও লকডাউনের সময়ও দে আর পুটিং দেমসেলভস অ্যাট রিস্ক বাট প্রোভাইডিং দ্য সার্ভিসেস এটা করতে এখন যারা হয়তো বাসায় বসে আছে হোয়াট দে ক্যান ডু মানে অ্যাটেন্ড সাম অফ দ্য অনলাইন রিসোর্সেস ট্রেনিং প্রোগ্রামস তাদের রেলিভেন্ট ফিল্ডে যে যদি কিছু ট্রেনিং প্রোগ্রাম দেওয়া হয় টু এনহ্যান্স দ্য লেভেল অফ নলেজ তাহলে তারাও ব্যস্ত থাকবে এবং দ্য প্রফেশন উড বি বেনিফিটেড এটা যদি ইফ ইউ ক্যান আইডেন্টিফাই সাম কোর্সেস যারা বিভিন্ন স্পেশালাইজেশনের ইঞ্জিনিয়াররা আছেন দে ক্যান অ্যাটেন্ড অনলাইন অ্যান্ড বেসড অন ইউর এক্সপিরিয়েন্স আমার
be quite useful. And IBU involved with the Institute of Engineers, the continuing education program. Thank you, sir. আমরা হয়তো ইস্যু ভিত্তিক যেভাবে বললেন কিছু কিছু এরিয়া আইডেন্টিফাই করে আমরা ওয়েবিনার করতে চেষ্টা করব এবং উইল স্যার আপনিও যদি কাইন্ডলি কোনো একটা সেশনে এসে আপনার লেকচার দিতে পারেন মানে আইডেন্টিফাইড এরিয়ায় উইল বি গ্রেটফুল টু ইউ হাউএভার আমি শেষ করি স্যারের একটা পরিচয় আপনারা জানেন না স্যার কিন্তু এক্সিলেন্ট লেফট টার্ন আনঅর্থোডক্স বোলিং করেন এখন তো দুনিয়ার যে কোনো জায়গা থেকে ইউ ক্যান গেট দ্য লেটেস্ট নিউজ হোয়াট এভার আই হ্যাভ প্রেজেন্টেড এটা কিছুটা হয়তো পাবে না যেটা a project related but other information they are available but bibhinno source theke ante hoy yes sir so thank you thank you sir we are at the end of our event so dear chairperson okay. honorable guest and viewers we are very much grateful to all the speakers on this teleconference thank you for being with us this evening it's been a great pleasure I must mention our deep sense of appreciation for our honorable engineer Dr. Professor Jamilur Reza Chaudhuri sir for your time we are all inspired by your great words we are also very grateful to Khandakar Salik Sufi for your coordination and anchoring further I may like to express my sincere thanks to Nusrat Islam Borsha for bringing the engineers to lead the world by sharing knowledge with different professionals we also would like to acknowledge our gratitude to viewers we hope that you enjoyed our talks if you have any question feel free to send us our expert will clarify those please don't forget to follow our official page finally thank you very much now I would like to request the honorable chairperson Nusrat Islam Borsha to conclude the conference na microphone to be okay thank you engineers and professionals and all viewers have been benefited from the valuable discussion all the viewers thank you so much for watching and thanks again honorable dr professor jamilur rahman chaudhuri for your valuable informations and your time we wish you all the best and we pray to allah for your long healthy life thank you so much thank you Thank you. Okay.